আসসালামু আলাইকুম রোমান ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ইসরাফিল ভাই, কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে খুশি হওয়ার কারণ কি ভাই? বেশি খুশি মনে হচ্ছে আজকে ভাই আপনার ভিউয়ার্সদের জন্য ধামাকা অফার। মানে ধামাকা অফার। ধামাকা অফার বলতে 15,000 টাকা ক্যাশব্যাক। 15,000 টাকা ক্যাশব্যাক? 15,000 মানে ফেব্রুয়ারি মাসের চমক। ফেব্রুয়ারি মাসের প্রথম তারিখ থেকে আজকে এই চমকটা শুধুমাত্র আপনাদের ভিউয়ার্সদের জন্য। 15,000 টাকা ক্যাশব্যাক। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা বাজাজ বাইকের প্রত্যেকটা বাইকে কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট পেয়ে যাবেন। সেই সঙ্গে সঙ্গে 15,000 টাকার ডিসকাউন্ট রয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন বাজাজের কোন বাইকে কত টাকা প্রাইস, এর পাশাপাশি বাজাজের প্রত্যেকটা বাইকের বর্তমান আপডেট মূল্য সম্পর্কে। তো ভাইয়া, ভিডিও শুরু করার আগে প্রথমে আপনাদের শপের লোকেশনটা বলে দিন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে বাজাজ পয়েন্ট, ডিআইটি রোড, মালিবাগ, চৌধুরীপাড়া, আবুল হোটেলের অপোজিটে। আর ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে শোরুমের ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমি আমার ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। রোমান ভাই, প্রথমে কোন বাইকটা দিয়ে শুরু করবেন? প্রথমে আমরা শুরু করতেছি আমাদের হায়ার সিসি বাইক 250 সিসি N250। সকলের ক্রাশ। সকলের ক্রাশ। এটা হচ্ছে আমাদের হায়ার সিসি বাইক। এটা হচ্ছে আপনার N250 ডুয়েল চ্যানেল ABS FI BS6। এটার প্রাইস পড়তেছিল আপনার 3,40,000 টাকা। 3,40,000 টাকা। 3,40,000 টাকা। এটার ভিতরে আপনি তিনটা কালার পাবেন। একটা হচ্ছে ব্লু কালার, রেড কালার, ব্ল্যাক কালার। তিনটা কালারে আপনি অ্যাভেলেবেল বাজাজ পয়েন্টে পেয়ে যাবেন। আর এটার ওয়ারেন্টি কিন্তু হচ্ছে 5 ইয়ার্স এর। 5 ইয়ার্স 250 এর জন্য আমরা কিন্তু বাজাজের পক্ষ থেকে এটা 5 ইয়ার্স এর ইঞ্জিন ওয়ারেন্টি। 5 ইয়ার্স ইঞ্জিন ওয়ারেন্টি হচ্ছে পালসার 250 এর জন্য। এই বাইকটা কিন্তু এভারেজ মাইলেজ ভালো পাওয়া যাবে। এটা এভারেজ আপনার হলো 45 ঢাকা সিটির ভিতরে। দুর্দান্ত মাইলেজ, হাই স্পিডের বাইক। মানে 250 সিসির বাইক হিসেবে মাইলেজে চমক আছে। হ্যাঁ, অবশ্যই। এরপরে কোন বাইকটা দেখাবেন? এরপরে আমরা চলে যাব আমাদের আরেকটা আকর্ষণ, সবারই ক্রাশ, N160। এটার ভিতরে আপনার রেড কালারটা অ্যাভেলেবেল ছিল না, তবে এখন আমাদের কাছে অ্যাভেলেবেল রেড কালারটাও চলে আসছে। এটা হচ্ছে আপনার 2,70,000 প্রাইস। এটা হচ্ছে আপনার ডুয়েল চ্যানেল ABS FI। এটা তো আজকে সেরা চমক থাকবে না? এটাতে সেরা একটা চমক আছে। এটা শুধুমাত্র আপনার ভিউয়ার্স যারা আসবে তাদের জন্য ক্যাশব্যাক 15,000 টাকা। 15,000 টাকা ক্যাশব্যাক, কিন্তু এটা সীমিত সময়ের জন্য। যারা এখনো পর্যন্ত N160 নেন নাই তারা তাড়াতাড়ি নিয়ে নেন, কারণ এই সুযোগ আর সামনে পাবেন না। মানে 2,70,000 থেকে 15,000 বাদ দিয়ে 2,55,000 টাকা পেমেন্ট করে আপনি N160 বাসায় নিয়ে যেতে পারবেন। আর ভাই, এই ভিডিও দেখে আসলে তার জন্য চমক থাকবে। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একটা স্পেশাল গিফট আছে, একটা লক থাকবে, স্পেশাল গিফট থাকবে। ভিউয়ার্স, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কিন্তু আপনার কাঙ্ক্ষিত বাইকটা অতি শীঘ্রই নিতে পারবেন। বাজাজ পয়েন্ট থেকে অবশ্যই চলে আসবেন, সেরা ডিসকাউন্টে আপনারা বাইকগুলো পারচেজ করতে পারবেন। এরপর ভাই কোন বাইকগুলো দেখাবেন? এরপরে আমরা চলে আসতেছি আমাদের আরেকটা আকর্ষণ, পালসার সিঙ্গেল ডাবল ডিস্ক ABS। সকলের ক্রাশ। প্রাইস হচ্ছে আপনার হলো আপনার 2,25,000 টাকা। 2,25,000 টাকা। একটা হাইড্রোলিক টুইন ডিস্ক সিঙ্গেল চ্যানেল ABS। মানে যারা মূলত বাজাজ পালসার ABS বাইকটা নেবেন অবশ্যই এই সবে চলে আসবেন। 2,25,000। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, অবশ্যই এটাতে ডিসকাউন্ট স্পেশাল রাখা হবে। সেটা আপনি ফোন দেওয়ার পরে স্পেশাল ডিসকাউন্টটা জানতে পারবেন। এছাড়াও এটা তো সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক আছে ভাই। সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক ABS। সিঙ্গেল ডিস্কের ডাবল ডিস্কের প্রাইস কত ভাই? ডাবল ডিস্কের প্রাইস হচ্ছে 2,17,000। 2,17,000 টাকা। আর ABS যেটা সিঙ্গেল চ্যানেল ABS, এটা হচ্ছে 2023 এর মডেল। এটা হচ্ছে আপনার সিঙ্গেল চ্যানেল ABS, সামনে হলো আপনার ABS প্লাস হলো পিছনে ড্রাম ব্রেক। মানে অনেকেরই কাঙ্ক্ষিত ছিল যে সিঙ্গেল ডিস্ক বাইকে সিঙ্গেল চ্যানেল ABS-টা আছে। সিঙ্গেল চ্যানেল ABS-টা চাইতেছে অনেকদিন ধরে কাস্টমার। এটা হচ্ছে 2023 এর মডেল। এটার প্রাইস হচ্ছে আপনার 2,02,750 টাকা। 2,02,750 টাকা। আর এই ভিডিও দেখে আসলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আদার্স যে ফ্যাসিলিটি, যে চমকটা থাকবে, নাম্বারে ফোন দিলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এছাড়াও ভাই এই সিঙ্গেল ডিস্কের যে রেগুলার মডেলটা ওটাও কি আছে? রেগুলার মডেলটাও আছে। এটার ভিতরে আমাদের পালসার সিঙ্গেল ডিস্ক নন ABS গাড়িটাও আছে। এটার প্রাইস পড়তেছিল আপনার 1,92,750 টাকা। 1,92,750 টাকা। এই বাইকগুলো থেকে মাইলেজ কেমন পাওয়া যায়? এটাতে আপনার ঢাকা সিটির ভিতরে আপনার হলো 40 প্লাস থাকে হলো ঢাকা সিটিতে। ঢাকার বাইরে আরো বেশি মাইলেজ পাবেন। আর লং রুটে গেলে আপনি আরো 5 কিলোমিটার বেশি পাবেন। এছাড়াও ভিউয়ার্স, বাজাজের স্পেশাল যে কালারটা পালসারের টুইন ডিস্ক, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন স্পেশাল ডিসকাউন্টে। এটার প্রাইস কত ভাই? ডাবল ডিস্কের প্রাইস হচ্ছে আপনার 2,17,000। স্পেশাল ডিসকাউন্ট তো থাকবে ভাই। স্পেশাল ডিসকাউন্ট আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন,
অবশ্যই অবশ্যই আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এরপরে কোন বাইকগুলো দেখাবেন? এরপরে আমরা চলে যাব আমাদের ডিসকভার 125। ডিসকভার 125 ভাই, হিউজ কালার, মানে প্রত্যেকটা কালারই আপনাদের কাছে কালারে আপনি अवेलेबल পাবেন। ডিসকভার 125 বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রিত গাড়ির ভিতরে হলো বাজাজের একটাই মডেল ডিসকভার 125। মানে কার কয়টা লাগবে এসে নিয়ে যান, যার যেটা লাগবে, যে কালারটা লাগবে এসে নিয়ে যেতে পারবেন। কত ভাই প্রাইস এটার বর্তমান? প্রাইস পড়তেছে হলো আপনার 1,60,500। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের জন্য এটাতে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে, স্পেশাল গিফট থাকবে অবশ্যই ভিউয়ার্স, আপনাদের জন্য সেরা চমক থাকছে। সেই সঙ্গে সঙ্গে এই বাইকগুলো থেকে কিন্তু আপনারা মাইলেজ এভারেজ পেয়ে যাবেন পার লিটারে 55 থেকে 60 কিলোমিটার। এরপরে কোন বাইকটা দেখাবেন? এরপরে আমাদের আরেকটা হচ্ছিল ডিসকভার 110 সিসি, হাইড্রোলিক ব্রেক, ডিজিটাল মিটার, টিউবলেস টায়ার, 110 সিসি। এটার প্রাইস পড়তেছিল 1,49,000। 1,49,000 টাকা। এটার ক্ষেত্রে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই আছে। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই গিফট টাইপ থাকবে। ভিউয়ার্স, আপনারা কিন্তু বাজাজ ডিসকভার 110 সিসির বাইকটাও পেয়ে যাচ্ছেন। এই বাইকটিতে স্পেশালি আপনারা যেটা অ্যান্টি স্কিপ ব্রেকিং সিস্টেম পেয়ে যাচ্ছেন, সহজ কথায় বলা চলে সিবিএস ব্রেক, টিউবলেস টায়ার, নিউ গ্রাফিক্স এবং প্রিমিয়াম সিট কভার কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। এই বাইকগুলো থেকে আপনারা এভারেজ মাইলেজ পেয়ে যাবেন পার লিটারে 60 থেকে 65 কিলোমিটার। যারা মূলত ভালো মানের 110 সিসি এবং 125 সিসির একটা বাইক নেবেন, তারা কিন্তু বাজাজ ডিসকভার সিরিজের বাইকগুলো অনায়াসে নিতে পারেন। এই বাইকগুলোর রিসেল ভ্যালু, এর পাশাপাশি মাইলেজ, টপ স্পিড সবই কিন্তু দুর্দান্ত। সেই সঙ্গে সঙ্গে ব্রেকিং পারফরমেন্সটাও কিন্তু আপনারা দুর্দান্ত পেয়ে যাবেন। এরপরে রোমান ভাই কোন বাইকটা দেখাবেন? এরপরে আমরা চলে যাচ্ছি ইসরাফিল ভাই, আমাদের প্লাটিনা এইচ গিয়ার। এই গাড়িটা কিন্তু আমাদের বর্তমানে 4 মাস ধরে ছিল না, আজকে আপনার গতকালকে থেকে আমরা এই গাড়িটা আমাদের আবার কোম্পানি লঞ্চ করছে। এইচ গিয়ার, প্লাটিনা এইচ গিয়ার হলো আপনার হলো টিউবলেস টায়ার, সিবিএস ব্রেক, হাইড্রোলিক ব্রেক। কালারগুলো তো ভাই अवेलेबल, প্রত্যেকটা কালারে আছে। আপনার কালোর উপরে লাল আছে, কালোর উপরে ব্লু আছে, রেড কালার, সবগুলি কালারে পেয়ে যাবেন। আর এই একটি বাইক যে বাংলাদেশে 110 সিসি না 5 স্পিড গিয়ারের বাইক। হ্যাঁ, এটা হচ্ছে 5 স্পিড গিয়ারের গাড়ি। এটা হচ্ছে প্লাটিনা এইচ গিয়ার বলা হয়, এইচ গিয়ার। সেই সঙ্গে সঙ্গে অ্যান্টি স্কিপ ব্রেকিং সিস্টেম রয়েছে ভিউয়ার্স, যেটা সিবিএস ব্রেক, টিউবলেস টায়ার, অসাধারণ ইঞ্জিন কনফিগারেশন, স্পেশাল এডিশনের সিট কভার এবং মাইলেজটাও কিন্তু আপনারা দুর্দান্ত পেয়ে যাবেন। পার লিটারে কিন্তু আপনারা মাইলেজ পেয়ে যাবেন এভারেজ 60 থেকে 65 কিলোমিটার। টপ স্পিডও কিন্তু আপনারা 100 কিলোমিটার পেয়ে যাবেন পার ঘন্টায়। এটার প্রাইস পড়তেছিল আপনার 1,40,000 টাকা। 1,40,000 টাকা প্লাটিনা এইচ গিয়ারের প্রাইসটা। আপনার ভিডিও দেখে যারা আসবে আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা দিয়ে আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে অফারটা দিয়ে দিব, ডিসকাউন্ট অফারটা, স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এরপরে চমক কি ভাই? এরপরে আমাদের হলো প্লাটিনা ইএস 102 সিসি, নন হাইড্রোলিক, ড্রাম ব্রেক, অ্যানালগ মিটার। এটার প্রাইস পড়তেছিল আপনার 1,28,000। এটা তো আপনার স্পেশাল ডিসকাউন্ট থাকবে। সেক্ষেত্রে আপনি ডিসক্রিপশন বক্সে আমাদের যে নাম্বারটা দিয়ে আছে ওই নাম্বারে ফোন দিবেন। এটাতেও কালার হবে 3টা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্লু কালার, রেড কালার। 3টা কালারে अवेलेबल আপনি বাজাজ পয়েন্টে পাবেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু এই বাজাজ প্লাটিনা 21 সির বাইকটিতে মাইলেজ কিন্তু দুর্দান্ত পেয়ে যাবেন পার লিটারে 65 থেকে 70 কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন। যারা মূলত 100 সিসির একটা সম্পূর্ণ বেশি মাইলেজধারী স্মার্ট ট্রাকের বাইক নেবেন, তারা কিন্তু অনায়াসে এই বাইকটা নিতে পারেন। সেই সঙ্গে সঙ্গে এইচ গিয়ারটাও কিন্তু অনেকদিন পর এসেছে, অবশ্যই যারা নেবেন এই সবে চলে আসবেন। এছাড়াও আপনাদের কাছে তো ভাই প্রত্যেকটা কালারই अवेलेबल আমাদের এই যে যেমন ধরেন আপনার N250 তে আমরা ব্ল্যাক কালার আছে, আপনার পাশে রেড কালার আছে, ব্লু কালার আছে, সবগুলি কালার আপনি अवेलेबल পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই अवेलेबल। N160 তো আপনার হলো কালার তিনটাই আছে, রেড, ব্লু, ব্ল্যাক, তিনটাই কালার। কিন্তু N160 তে যে অফারটা, এটা কিন্তু সীমিত সময়ের জন্য। আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এখনো যারা N160 টা নেন নাই, এই 15,000 ক্যাশব্যাকটা কিন্তু সীমিত অফারের জন্য, সীমিত সময়ের জন্য আপনারা তাড়াতাড়ি নিয়ে আপনাদের কাঙ্ক্ষিত N160 নিয়ে যেতে পারেন। আর এছাড়াও সময় ফুরিয়ে গেলে কিন্তু আর পাবেন না, সময় ফুরিয়ে গেলে আর অফার থাকবে না। সেই সঙ্গে সঙ্গে ভিডিও দেখে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। ভিডিও দেখে যারা আসবেন, এক্সচেঞ্জ অফার সম্পর্কে যদি বলে দিতেন। এক্সচেঞ্জ অফার যদি আপনার ঢাকা মেট্রো গাড়ি হয়, সেক্ষেত্রে আপনি যে কোনো গাড়ি আমাদের শোরুমে নিয়ে আসতে পারবেন। আনার পরে আপনার গাড়িটা আমাদের একটা প্রাইস ডিক্লেয়ার হবে, এরপর আপনি যে গাড়িটা পছন্দ করবেন ওটা আপনি সাথে সাথে এসে নিয়ে পারচেজ করে নিয়ে যেতে পারবেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু বাজাজ পয়েন্টে এক্সচেঞ্জ অফারেও অফার পেয়ে যাবেন, অবশ্যই চলে আসবেন। সব সুযোগ সুবিধা থাকবে, সর্বোচ্চ সাপোর্ট থাকবে। অবশ্যই শপে এসে কিন্তু ইসরাফিল ওয়ার্ল্ডের নাম বলবেন, তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা বাইকের ক্ষেত্রে আপনারা সর্বোচ্চ সাপোর্ট পেয়ে যাবেন। তো রোমান ভাই, মোটামুটি এই ছিল আপনাদের সকল
এই হচ্ছে আমাদের আজকে নতুন আপনার সেল সার্ভিসটা যদি বলে দিতেন। আমাদের এটা হচ্ছে আপনার ইঞ্জিন N1 250 তে আপনার হলো ইঞ্জিন ওয়ারেন্টি হচ্ছে 5 ইয়ার্স এর জন্য, আর N160 আদার যতগুলি আছে সবগুলির জন্য 2 ইয়ার্স এর ইঞ্জিন ওয়ারেন্টি। 2 ইয়ার্স ইঞ্জিন ওয়ারেন্টি। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে বাজাজ পয়েন্ট, মালিবাগ, চৌধুরীপাড়া, আবুল হোটেলের অপোজিটে, DIT রোড। আর ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে শোরুমের ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমি আমার ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক দিবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার দেওয়া সকল নতুন ভিডিও আপনি সবসময় সবার আগে পেয়ে যান। তো রোমান ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।